আমি কিভাবে বার্ডসকে হাঁড়ি লাগাচ্ছি সেটাই আপনাদের সাথে দেখাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সবাইয়ের বার্ডস খুব ভালো আছে। তো দেখুন আজকে আমি যে জিনিসটা আপনাদের দেখাবো, তো বার্ডসকে কীভাবে আমি হাঁড়ি দিচ্ছি আর কি। আমি কিছুদিন ধরে আমার তো বার্ডসকে ডিওয়ার্মিং করানো কমপ্লিট হয়ে গেছে। তো আমার কিছু যেগুলো বদ্রি পাখি আছে, মানে বার্জিগর যে পাখিগুলো আছে, তো দেখছি কন্টিনিউ দেখছি ডিম পেরেই যাচ্ছে। তো এখন বর্ষার সিজন, তো আমি ডিওয়ার্মিংটা করানো আমার কমপ্লিট হয়ে গেছে সেহেতু দেখছি ব্রিডিং পুরো চালু করে দিয়েছে বদ্রি পাখিগুলো। তো তারা প্রত্যেক দিনই দেখছি মাঝে মাঝে দেখছি ডিম পাচ্ছে, ডিমগুলো আমি ফেলে দিচ্ছি। তো সেই কারণে চেষ্টা করলাম যে আজকে আমি হাঁড়িগুলো লাগিয়ে দিই, যাতে ওরা ব্রিডিংটা ভালোভাবে করতে পারে এবং আমি ডিম বাচ্চা করাতে পারি। তো চলুন আজকে আপনাদের দেখায় আমি কীভাবে কেজের মধ্যে হাঁড়ি লাগাচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে আমি মৃণাল, আমার চ্যানেল তনয় বার্ডসের তরফ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। যারা আমার চ্যানেল নিয়মিত দেখেন, যারা আমার চ্যানেল প্রত্যেক দিন ফলো করেন, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং সাইডে বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে সবার আগে ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন আর দেরি না করে আপনাদের দেখাই আমি কীভাবে কেজের মধ্যে হাঁড়ি লাগাচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের দেখাতে থাকি। চলুন আমি হাঁড়িটা নিয়ে আসি, দেখি হাঁড়িটা দাও তো। এই দেখছেন বন্ধুরা, এখানে যে হাঁড়িগুলো আছে একদম ছোট হাঁড়ি নেবেন না, এরা মিডিয়াম সাইজের হাঁড়িটা নেবেন বদ্রির জন্য আর কি। তো মিডিয়াম সাইজের হাঁড়িটা নেবেন, তো সেটা আপনাকে দেখাবো আমি কীভাবে আপনি হাঁড়িটা লাগাতে হয়। তো বন্ধুরা, আপনাদেরকে আমি একটা ইনফরমেশন দিয়ে রাখি। আপনারা যারা নতুন ব্রিডার বা নতুন পাখি পালন করছেন, তারা কীভাবে কেজের ভেতর ভাতটাকে লাগাবেন। তো বাজার থেকে যে আপনি যে হাঁড়িটা কিনে নিয়ে আসবেন, সেটা তো কিনে নিয়ে সঙ্গে সঙ্গে তো আপনি কেজের ভেতর লাগাতে পারবেন না। তো লাগানোর জন্য সেটাকে উপযোগী করে তুলতে হবে। তার জন্য আপনাকে একটা এইরকম জিআই তার নিতে হবে। এই যে একটা জিআই তার, এই জিআই তারটা নিতে হবে। যদি বাড়িতে থাকে খুব ভালো, তাহলে আপনি এটা মোটামুটি যে কোনো একটা হার্ডওয়ার্সের দোকানে গেলেই পেয়ে যাবেন। দেখুন এইরকম একটা জিআই তার। হাঁড়িটার যে মুখ আছে, যে মুখটা আছে, এই মুখটার থেকে একটু বড় মাপের কেটে নেবেন। তো কেটে নেওয়ার পর কী করবেন, একদিকটা ভালো করে পেঁচিয়ে নেবেন। এই দেখুন আমি যেভাবে নিয়েছি পেঁচিয়ে, এইভাবে ভালো করে পেঁচিয়ে নেবেন। তো পেঁচিয়ে নেওয়ার পর যে এক্সট্রা অংশটা থাকবে সেটাকে একটু বেঁচিয়ে দেবেন, যাতে কেজের ভেতর লাগাতে সুবিধা হয় বা হ্যাঙ্গিং করতে সুবিধা হয়। আপনি হুক মতো করে নিতে হবে, হুক মতো করে নেবেন, যাতে আপনাদের সুবিধা হয়। হ্যাঁ বন্ধুরা, এই ইনফরমেশানটা আমার দেওয়া হয়নি। তো সত্যি মানে এগুলো তো ম্যাক্সিমাম ওই সব কিছু রেডি করে, তো আমি খালি জাস্ট লাগিয়ে দিই। তো সেই জন্য ওর মাথায় আছে, তো ওইটাই আপনাদের সাথে শেয়ার করলো। অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম কাজই আমার বার্ডসের যে কোনো কাজই হয়, ম্যাক্সিমাম কাজ ওই করে। আমি তো যেহেতু সার্ভিস করি, তো অতটা আমি সময় পাই না। তো যেটুকু সময় পাই সেটুকু আমি দেখাশোনা করি। তারপর ম্যাক্সিমাম কাজ মানে আমার ওয়াইফ যে আছে, উনিই সব কিছু দেখাশোনা করে মোটামুটি। তো ওর তো একটু নলেজ আছে, আমারও নলেজ আছে, তো ওরও একটু বেশি নলেজ আছে কীভাবে লাগাতে হবে। তো বন্ধুরা, ভালো জিনিস খুব শেয়ার করেছে আপনাদের সাথে, যেটা আমি বলতে ভুলে গেছিলাম, যে ইনফরমেশানটা আপনাকে দিতে ভুলে গেছিলাম। তো সেই ইনফরমেশানটা দিয়ে দিল, এতে নতুন যারা ব্রিডার আছে বা নতুন যারা পাখি পালন করছেন, তাদের খুব সুবিধা হবে। খুব সহজেই বা খুব ইজিলি কেজের মধ্যে আপনি এটাকে হ্যাঙ্গিং করতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেখি কীভাবে কেজের মধ্যে হাঁড়িটা লাগানো যায়।
হ্যালো বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন ডিওয়ার্মিংটা করানো। বর্ষা সিজনে ডিওয়ার্মিংটা করিয়ে রাখবেন। আমার ডিওয়ার্মিং কমপ্লিট হয়ে গেছে, যার জন্য পাখিগুলো মানে বদ্রিগুলো সব দেখছি ব্রিডিং করছে এবং নিয়মিত দেখছি ডিম পাড়ছে, সব বাইরে পড়ছে ডিমগুলো। তো সেই জন্যই আমি আজকে চেষ্টা করলাম হাঁড়িগুলো লাগিয়ে দিই, তো সেটাই আপনার সাথে শেয়ার করছি। শুধু বদ্রি হাঁড়িগুলো আমি লাগিয়ে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, আমার সব বদ্রিকে হাঁড়ি লাগানো কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার কদিনের মধ্যে এরা ডিম পেড়ে দেবে। তো বন্ধুরা দেখলেন হাঁড়ি লাগানো আমার কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা যদি ডিওয়ার্মিং করিয়ে থাকেন, তাড়াতাড়ি না করিয়ে থাকেন তাহলে তাড়াতাড়ি করিয়ে নেবেন। এবং ব্রিডিং সিজন চালু হতে চলেছে। তো আমি একটু আগেই ভাঁড়টা দিয়ে দিলাম, যেহেতু ওরা ডিম পাড়ছে আর কি, সেহেতু আমি ভাঁড়টা দিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো এইটুকুই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। ওকে, বাই, টাটা।